ফোনের স্ক্রিনে চাতকের মতো অপলক তাকিয়ে থেকে তোমার একটি মেসেজের বৃথা অপেক্ষায় অহরহ দিন পার করছি। শুধুমাত্র এই আশায় আমি অনেকগুলো ভালো দিন মন খারাপে নষ্ট করেছি। তোমাকে কিচ্ছু বলিনি, শুধু নীরব অভিমানে নিজেকে কষ্ট দিয়েছি। আমি জানি তুমি সবই বুঝতে, টের পেতে, তবে তুমি তোমার সেই তীব্র আকাঙ্ক্ষার দূরত্বই কামনা করেছ। আমি নামক আপদ আর কদিন সহ্য করা যায়? তোমার সেই অল্প একটু সময় নিয়ে শুধুমাত্র সম্পর্কের খাতিরে কুশল বিনিময় স্বভাব আমার মন ভরেনি। কথা বলার তীব্র তৃষ্ণায় যখন আমার গলা শুকিয়ে আসতো, তুমি তখন থাকতে ধরা ছোঁয়ার বাইরে। তোমাকে একটু দেখার ইচ্ছে বুকের ভেতর দাফন করে দিব্যি হাসি মুখে বলতাম, বেশ তো আছি। কিন্তু ভিতরে ভিতরে আমার কলিজা শুকিয়ে যেত। তবুও তোমার মুখটা দেখার কপাল আর হয়ে ওঠেনি। ভেবেছিলাম তুমি থাকলেই সুখ, তবে নামে মাত্র পাশে থাকা ভনিতার ভালোবাসায় কার মন ভরে? তুমি দিব্যি থাকার পরেও ভীষণ একা লাগে। প্রচণ্ড মন খারাপের দিনে নিজেকে অসহায় লাগতো খুব। তবুও চাতকের মতো ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকতাম। এই বুঝি তোমার মন গলবে, তুমি নাম ধরে ডাকবে, কথা বলবে, ভালোবাসবে। তুমি থাকার পরেও আমার হুটহাট মন খারাপ হতো, নিজেকে ভীষণ একা লাগতো, কোনো কিছুই ভালো লাগতো না। তুমি থাকার পরেও আমি ভীষণ প্রেম আর আদরের অভাবে ভুগেছি। কত রাত কেটেছে নিদ্রাহীনতায়। সে খবর রাতের জোনাকিরা রাখলেও তুমি রাখোনি। ভেবেছিলাম তুমি থাকলেই সুখ, পরে বুঝলাম শুধু নামে মাত্র থাকলেই হয় না, পাশে থাকার মতো করেই থাকতে হয়। নিয়ম করে সঙ্গ না দিলে, কথা না বললে, দুঃখের দিনে পাশে না থাকলে, সবচাইতে প্রয়োজনের মুহূর্তে সাড়া না দিলে, তবে আর ভালোবাসলে কই?